এই যে আম গাছটা দেখছেন, এর থেকে সব আমগুলো এই রাত্রিবেলা করে পড়তে থাকে, বাদুড় এসে গাছের ডালে বসলে আমগুলো সব টিনের উপর পড়ে আর দুমদাম করে আওয়াজ হয়। তাই ভাবলাম কয়েকটা হাত বাড়িয়ে যতগুলো পারি পেড়ে নিই। বেশ কয়েকটাই পারলাম। অনেক হয়েছে বছর আম। এই পড়ে সব ফেটে যাবে নিচে, তারপরে পোকা হয়ে যাবে, আর খাওয়া যায় না, তাই কয়েকটা পেড়ে নিলাম। এখন চলে এসেছি বাগানে দুপুরের খাওয়ার জন্য সবজির জোগাড় করতে। এইটা দেখছেন, এটা হলো কুঁদরি গাছ। ভাড়াটা ভেঙে গেছে। শসাগুলো সবকটাই খুব ছোট ছোট হয়েছে, মানে এখনো খাওয়ার মতো হয়নি। এই একটা দেখতে পাচ্ছি, এটা মোটামুটি খাওয়ার মতো হয়েছে, একটু বড় এগুলোর থেকে, বাকিগুলোর থেকে। এই যে কলা গাছটা দেখছেন, এটা বহুদিন আগে ঝড়ে পড়ে গেছিলো, তখন কলাগুলো একদম ছোট ছোট ছিল। এরকম পড়ে থাকতে থাকতেই এখন দেখছি সাইজে ঠিকঠাক খাওয়ার মতো হয়ে গেছে। দেখি একদিন সময় করে কাটবো। এইবার তুলবো ভেন্ডি, মানে ভেঁড়ি, অনেকে আমাদের এখানে ভেঁড়ি বলে, অনেকে ভেন্ডি, ঢ্যাঁড়স, অনেক কিছুই বলে একে। এটা আবার একটু নরম নরম অবস্থাতেই তুলে নিতে হয়, না হলে সে শক্ত হয়ে ডাঁটার মতো হয়ে যাবে পুরো, মানে গাছে বেশি দিন রাখাই যাবে না একে, হলেই তুলে নিতে হবে। তুলতে গেলে আবার খুব হাত চুল। আমি এই কাঁচকলা কাটতে এসেছি, এক হাতে দাউলি, এক হাতে মোবাইল ধরে। সে কি আর হয়, টান মারছি পুরো গাছই যেন পড়ে যাবে। ঠেকা লাগানো আছে গাছটা দিয়ে, কোনো রকমে টান মারছি কিন্তু হচ্ছে না, দিয়ে আবার মোবাইলে রেখে দিয়ে দু হাত দিয়ে টানতে কোনো রকমে হলো আর কি। ওই দেখুন ঝুলে আছে কিন্তু পড়ছে না নিচে। অবশেষে হলো, কিন্তু থেঁতলে গেছে, ফেটে ফেটে গেছে। মা দুটোই নিয়ে যেতে বলেছিল, বেশি নিয়ে গেলে আবার নষ্ট হবে, তার মানে টাটকা সবজিটাই খাওয়া ভালো গাছ থেকে। পড়ে থাকলে সব শুকনো হবে। আজকের এই সজনে পাতাটা আমাদের খাওয়ার জন্য নিচ্ছি না, এটা নিচ্ছি মুরগির খাওয়ার জন্য। কতগুলো ভিডিওতে দেখেছি মুরগি সজনে পাতা খাচ্ছে, আমিও দিয়ে দেখি খাই নাকি। এবার কতগুলো লঙ্কা তুলে নিয়ে যাই, একটু পাকলো পাকলো দেখে যে লঙ্কাগুলো হালকা পেকে পেকে এসছে সেইগুলোই তুলছি। কারণ এমনি কাঁচাগুলো তুললে কি হয় না, কোনোটাতে ঝাল ধরে, কোনোটাতে ঝাল ধরে না, তাই পাকা দেখেই নিচ্ছি। এই দেখুন কাণ্ড, ভিডিও করতে গিয়ে লঙ্কা ঝুড়িতে রাখবো কি বাইরে ফেলছি। আজকের মতো এই সবজিটাই, এই পাকা পেঁপে দুটো গাছ থেকে তোলার সময় ভিডিও করতে ভুলে গেছি।
দুটো কাজু বাদাম গাছের বীজ না অনেক দিন ধরে রাখা ছিল, লাগাবো করে আর লাগানো হয়নি। দিয়ে আজকে ভাবলাম লাগিয়ে নিই। এই সময় বৃষ্টিটাও হচ্ছে, জলও দিতে হবে না, গাছ হয়ে যাবে এমনিতেই। তো দুটো গর্ত করে নিচ্ছি, দিয়ে লাগিয়ে নেব। বীজগুলোর না কোন দিক দিয়ে মূল বেরোবে আর কোন দিক দিয়ে শাখা বেরোবে বুঝতে পারছি না, মানে কোনটা নিচ দিকে রাখবো কোনটা উপর দিকে রাখবো। তাই ভাবলাম শুইয়ে রেখে দিলে যে দিক দিয়ে যেটা বেরোনোর বেরিয়ে যাবে, চারাও হয়ে যাবে। দেখা যাক কবে চারা বেরোয় বীজগুলো থেকে, দেখাবো আপনাদের। এবার একটু খড় দিয়ে ঘিরে রেখে দিচ্ছি, মানে চিহ্ন দিয়ে রেখে দিচ্ছি আর কি, নাহলে কে কখন এসে, মানে আমি নিচে এসেও আগাছা পেঁপে উগলে দিতে পারি, তাই একটু চিহ্ন দিয়ে রেখে দিই। এবার একটু জল দিয়ে দেব। জল আনতে এসে দেখছি পুকুরে এই যে এই আম গাছটা আছে সাইডে, সেই আম গাছ থেকে আম পড়ে ভেসে ভেসে একদম ঘাট অব্দি এসছে এই আম গাছটা থেকে। যা হোক একটু জল নেব। অল্প করেই জল দেব, কারণ এখন প্রায় প্রতিদিন বিকেলেই অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে, পচে যাবে আবার বেশি জল হলে। এখানে এসে দেখছি আম গাছ থেকে অনেকগুলো আম পড়েছে। এই আমগুলো না মানে পড়ে থেকে গেলে যে মাছি বসছে, এই মাছিগুলো ফুটো করে দেয়, ফুটো করে দিলে তার মধ্যে পোকা ঢুকে যায়, দিয়ে আর খাওয়া যায় না। তাই আমগুলো পড়ার সাথে সাথে গুঁড়িয়ে নিয়ে গিয়ে ফ্রিজে ভরে দিই, দিলে বেশ কয়েকদিন থাকে, কাউকে দেওয়া গেলেও দেওয়া যায়। আরও অনেক আছে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।